আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম আব্দুল ফাহাদ। তো আজকে আমি আপনাদের দেখাবো যে সিম্ফনি Z9 কিভাবে আনবক্সিং করতে হয়। তো আমরা করি। সো এইটা বক্স সিম্ফনি Z9 নিউ ফোন, ব্র্যান্ড নিউ। সো এটা রিলিজ হয়েছে 15 জুন 2017-এ। তো আমরা এটা আনবক্স করি। তো এটার স্পেসিফিকেশন হচ্ছে 5.5 IPS display, 1.5 GHz Octa core processor, Android 7.0, 8 megapixel front camera, 13 megapixel plus 2 megapixel dual rear camera, 3 GB RAM and 32 GB ROM, 4G GPS and Wi-Fi connection, 3000 mAh battery. সো এটা স্পেসিফিকেশন। সো আমরা এখন আনবক্স করি। তো এটা খুবই ভালোভাবে ওরা স্টিকার করে দিছে। তো স্টিকার করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা ফোন। তো আমরা এখন একটা অন করি। এটা সিমটা কোথায়? আচ্ছা, তো আমরা এখন দেখে নেই এই ফোনের সাথে কি আছে। তো ততক্ষণের মধ্যে সেটটা অন করি আমরা। তো ইটস টার্নিং অন নাও। তো এই ফোনের সাথে আছে কভার, ওয়ারেন্টি কার্ড, ইউজার ম্যানুয়াল আর সিম ইজেক্টর পিন। তো এটার সাথে আছে চার্জার অ্যাডাপ্টার, ইউএসবি কেবল এবং এটার সাথে আছে ব্ল্যাক হেডফোন। তো আজকে ছিল আনবক্সিং রিভিউ অফ সিম্ফনি Z9। পরে লেটেস্ট ভার্সনের ফোন রিলিজ হলে আপনাকে দেখাবো। থ্যাংক ইউ।